বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আবার চলে এসেছি ছোট একটা টিপস ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। ফ্রিজ তো আমরা সবাই পরিষ্কার করে থাকি, কিন্তু ফ্রিজের দরজার পাশের এই রাবার দেখেন, আমি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি কতটা নোংরা হয়ে থাকে। অনেকেই জানেন না যে এই রাবারটা কিভাবে পরিষ্কার করতে হয়। আজকে আমি সেই পরিষ্কার করা টিপসটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা প্লিজ না টেনে পুরোটুকু দেখবেন। এটা পরিষ্কার করার একটু ট্রিক্স আছে, সেটি আজকে ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং পুরো ভিডিও জুড়ে থাকবেন। এখন আমি কি দিয়ে ওই রাবারটা পরিষ্কার করব, সের জন্য একটা মিশ্রণ তৈরি করব। দেখেন, এখানে আমি 1 চামচের মতো কাপড় কাচা ডিটারজেন্ট পাউডার নিয়েছি। আপনারা যে কোনো ডিটারজেন্ট পাউডার নিতে পারবেন। আর দেখেন, 2টা লেবুর রস আমি এখানে দিয়ে দিচ্ছি। লেবুর রস এবং কাপড় কাচা ডিটারজেন্ট পাউডার দিয়ে কিন্তু খুব ভালো পরিষ্কার করব, এবং একটা ব্রাশ লাগবে। আশা করি ভিডিওটা না টেনে পুরোটুকু দেখবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন এবং আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে সুন্দর একটা টিপস শেয়ার করবেন, যাতে তারাও উপকৃত হতে পারে। আর বেশি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি ওই মিশ্রণটি নিয়ে ফ্রিজের এখানে চলে এসেছি। দেখেন, ফ্রিজের রাবারটা কিন্তু আমার অনেক নোংরা হয়েছে, পরিষ্কার করা হয় নাই কখনো। আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, রাবারটার উপরে ব্রাশ দিয়ে খুব ভালো করে মিশ্রণটি লাগিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন, রাবার কিন্তু খুবই একটা প্রয়োজনীয় জিনিস ফ্রিজের জন্য। রাবারটা যদি ঢিলা হয়ে যায় তাহলে কিন্তু ফ্রিজ নষ্টও হয়ে যেতে পারে, ফ্রিজের দরজাটা কিন্তু আর লাগবে না। তাই খুব সাবধানে রাবারটা কিন্তু পরিষ্কার করতে হবে। আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, আমি ব্রাশ দিয়ে মিশ্রণটি রাবারের গায়ে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে আমি 5 থেকে 10 মিনিট অপেক্ষা করব, এতে ময়লাটা নরম হয়ে যাবে এবং আমি খুব সহজে উঠাতে পারবো। এটা উঠানোর কিন্তু একটা ট্রিক্স আছে, আপনারা দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না আমি কি করে এই ময়লাটা উঠাবো। এই রাবারটা যদি ঢিলা হয়ে যায়, তার জন্য খুব সাবধানে ময়লাটা উঠাতে হবে। আপনারা যখন পরিষ্কার করবেন খুব সহজেই রাবারটা পরিষ্কার করা যাবে, কিন্তু যাতে খেয়াল রাখতে হবে রাবারটা যেন ঢিলা না হয়ে যায়। আপনারা দেখলেই বুঝতে পারছেন আমার রাবারটা কত ময়লা হয়েছিল। দেখেন, ময়লা পানি পানি ময়লা বের হচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আশা করি ভিডিওটা আজকে আপনাদের খুবই উপকারে আসবে, আর পুরো ভিডিওটা দেখবেন আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, আমি কিন্তু ভালো করে মিশিয়ে লাগিয়ে দিচ্ছি রাবারটার উপর, এবং পাশে যে রাবার থাকে সেটির গায়েও কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। এবং এরপরে আমি ময়লাগুলোকে কিভাবে বের করব খুব সহজেই এবং খুব সাবধানে, সেই টিপসটাই আজকে ভিডিওটা জুড়ে থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটুকু দেখবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডদের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে তারাও এরকম প্রয়োজনীয় টিপস পেতে পারে। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে। এখন আমি 10 মিনিট অপেক্ষা করছি ও মিশ্রণটা মাখিয়ে দিয়ে রাবারের গায়ে। এখন কিভাবে মিশ্রণটা রাবারের ভিতর থেকে ময়লা বের করব সেটি দেখাবো। দেখেন, একটা চামচের গায়ে আমি টিস্যু এভাবে লাগিয়ে নিচ্ছি। এই ট্রিক্সটা আপনারা ফলো করে রাবারটা যদি পরিষ্কার করেন তাহলে কিন্তু রাবারটা একটুও ঢিলা হবে না বা নষ্ট হবে না। আমি এইভাবে চামচের দিয়েই রাবারটা পরিষ্কার করব। এবার দেখেন, আমি রাবারের ভিতরের ময়লাটা নরম হয়ে গেছে 10 মিনিট অপেক্ষা করার পর। এখন দেখেন, আমি চামচ দিয়ে আর টিস্যু দিয়ে কিভাবে ভেতর থেকে ময়লাটা নিয়ে আসছি। দেখেন, এই পদ্ধতিতে করলে কিন্তু রাবার ঢিলা হওয়ার কোনোই চান্স নেই। দেখেন কি সুন্দর আমার ময়লাটা চামচ আর টিস্যুর গায়ে লেগে যাচ্ছে। এভাবে আমি প্রত্যেকটা ফাঁকে যেখানে ময়লা আছে সেখান থেকে আমি পুরো ময়লাটা আমি টিস্যুর গায়ে লাগিয়ে নিয়ে আসবো। এইভাবে আপনারা অবশ্যই রাবারটা পরিষ্কার করবেন, দেখবেন আল্লাহর রহমতে অনেক ভালো পরিষ্কার হবে। তবে আপনারা এখানে হারপিকটাও ব্যবহার করতে পারেন, হারপিক দিয়েও কিন্তু ভালো পরিষ্কার হয়, কিন্তু অনেকে হারপিক পছন্দ করেন না সব জায়গায় ব্যবহার করা। এই জন্যে আমি আর হারপিক দিয়ে আপনাদের দেখালাম না। যদি চান তাহলে আপনারা হারপিক দিয়েও পরিষ্কার করতে পারবেন। আসলে যার যেমন ইচ্ছা সেটা দিয়েই আপনারা পরিষ্কার করতে পারবেন রাবার। তবে আমি যে পদ্ধতি দেখাচ্ছি এটা এইরকমভাবে পরিষ্কার করলে কিন্তু অনেক ভালো পরিষ্কার হয়। আলহামদুলিল্লাহ, দেখেন আমার রাবারটা কিন্তু পরিষ্কার করে ফেলেছি। এখন একটা কাপড় ভিজিয়ে নিয়ে খুব ভালো করে মুছে দিচ্ছি, যাতে যতটুকু ময়লা থাকে ময়লাগুলো উঠে যায়। আপনারা এই পদ্ধতিতে রাবার পরিষ্কার করে দেখবেন, খুব ভালো পরিষ্কার হয়। পুরো ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, যতটুকু সম্ভব পারলাম ততটুকুই দেখালাম। এখন আমি পুরো ফ্রিজটাই পরিষ্কার করে নিব।
আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, আপনাদের আসলে মূল্যবান মতামত জানাবেন যে কে কীভাবে রাবারটা পরিষ্কার করেন বা যারা করেননি তারা কিভাবে করবেন আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে আমার অনেক ভালো লাগবে, আমার ভিডিওটা করা সার্থক হবে। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা পরিষ্কার হয়েছে, কি পরিমাণে নোংরা ছিল। আজ তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।